ওহ, হাঁপিয়ে গেলাম রে। মুরগিটাকে ধর ধর। হ্যাঁ দে। বলছি ভালো করে মুরগিটাকে ধুয়ে রাখবি, হ্যাঁ আমি আসছি। এরকম করে কেউ ধোয় নাকি? সামনে ওয়াশিং মেশিন আছে, চ ওতে ধুয়ে ফেলি। এবার জোরটা বাড়ি দিয়ে তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। ওরে মারা, মুরগিটাকে মেরে ফেললি রে, মেরে ফেললি। দাঁড়া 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 দাঁড়া, দেখি মুরগিটা কি হয়। এই কি হয়েছে রে? এ চুদির ভাই, মেরে ফেললি রে মুরগিটাকে। তুই কি করলি এটাকে? ধুর মারা, তুই ঘরে আয়, তোর মেরে ঘরে ভাঁটাবো আমি। মারা, হাই হাই, তাড়াতাড়ি ঘরে আয়, ঘরে আয়।